অন্ধকারের বন্ধু আমার, আবার এসেছি তোমার সাথে সাক্ষাৎকারে। মৃদুমন্দিম গতিতে যে আলোর বীজ রোপণ হয়েছিল অবচেতনে, সে দৃষ্টি আজও আছে সজীব মনমস্তিষ্কে নীরব ধ্বনি হয়ে। আমি চলেছি এক অসহ্য উদ্বিগ্ন স্বপ্নচারী হয়ে, অজানা এক সংকীর্ণ পাথরের গলিতে, ল্যাম্পপোস্টের আলোর নিচে জোছনা রাতে, চোখ ধাঁধানো গাড়ির হেডলাইটের ফাঁকে ফাঁকে নিস্তব্ধ আধারে, স্যাঁতস্যাঁতে হাড় গলানো ঠান্ডায় গুটিছুটি হয়ে। সেই বীভৎস রাতের স্পর্শ করেছিল আমায় নীরবতার ধ্বনি। দেখেছিলাম সহস্র কোটি মানুষ নগ্ন আলোতে, শুনেছিলাম তাদের নীরব বাণী। তারা নিস্তব্ধ, তাদের কথা বলে, তাদের গান গায়। কারো স্পর্ধা নেই কাউকে শোনার ও বোঝার। অসংখ্য নিস্তব্ধ কলরব আবার বিঘ্ন করেছে নিস্তব্ধতার পানি। শোনো, শোনো, শোনো তোমরা সবাই, শোনো সহস্র কোটি বিবেকহীন বুদ্ধিজীবীর দল। তোমরা জানো না এই নিস্তব্ধতা, নিঃসঙ্গতা ভয়ঙ্কর সংক্রামক। একবার শোনো আমার কথা, আমি তোমাদের সাহায্য করতে পারি। শুধু একবার শোনো, শুধু একবার। আমি তোমাদের বিবেক। একবার আমার হাত দুটো ধরো, আমায় স্পর্শ করো, আলিঙ্গন করো। একবার, শুধু একবার। মোর নিস্তব্ধতার ধ্বনি বর্ষার প্রথম ধারা হয়ে তপ্ত মরুর বুকে প্রতিধ্বনি করে নীরবতার মহাকাশে মিলিয়ে যায়। করবদ্ধ, মাথা নত, তোমরা তোমাদের কথিত ঈশ্বরের পদতলে প্রার্থনারত। ইতিমধ্যে দেববাণী ছড়িয়ে পড়ে নিস্তব্ধে সেই স্যাঁতস্যাঁতে সংকীর্ণ গলির পাথরের গায়ে। আমি শুনেছি তোমাদের অস্ফুট নীরব ফিসফিসানির প্রতিধ্বনি।